হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। ভেটকি মাছ বা নওলা মাছের পাতুরি কিভাবে তৈরি করতে হয় চলুন দেখে আসি। আমি প্রথমে নারকেলগুলোর পিছনের কালো অংশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটু কষ্ট হলেও খেতে কিন্তু দারুণ লাগবে। আগে বলে নেই, আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার ভীষণ মন খারাপ ছিল। এই জন্য ভিডিওগুলো কেউ দেখে না, সাবস্ক্রাইব করে না, সেই জন্য আমি ভিডিও বানাই না। এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ লাইক কমেন্ট করে না, সেই জন্য খুবই কষ্ট লাগে। প্লিজ আমার রেসিপিগুলোকে একটু দেখবেন, শেয়ার করবেন, এই তো কাজ, আর কিচ্ছু না। তো আপনাদের কাছে তো এইটুকুই চাওয়া আমাদের। যাই হোক, আমি শাঁসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 রকম সরিষা। আপনি চাইলে 1 রকম সরিষা দিতেও পারেন। এরপরে 3টা কাঁচামরিচ দিয়েছি। এগুলাকে আমি ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এগুলো পাটায় পিষে নিতে পারেন, তবে আমি অতটুকু কষ্ট করিনি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একদম। নারকেলটার ভিতরে যে পানিটা ছিল আমি পানিটা দিয়ে দিলাম এবং ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। হয়নি, আমার আর একটু পরিমাণ পানি লাগবে, সেজন্য আমি অল্প কিছু পানি দিয়ে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি ব্লেন্ডারে যেই মিশ্রণগুলো ব্লেন্ড করেছিলাম সেগুলো মাছের মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিশাতে হবে। যত ভালোভাবে মাখবেন তত মজা হবে, তত টেস্টি হবে। দেখুন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই রান্নাটা হলো মাখার ওপর ডিপেন্ড করে, যত ভালোভাবে মাখা যায়। এরপর মাখা শেষ হয়ে গেলে আমি এটাকে প্রায় 30 মিনিটের মতন রেখে দিব। আমি তেল দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম, অসুবিধা নাই। তারপর আবার মাখিয়ে নিচ্ছি। এরপর 30 মিনিটের জন্য আমি একটি সাইড করে এটাকে ভালোভাবে রেখে দিব। আমার হাতে সময় ছিল না, তার জন্য আমি 30 মিনিট রাখতে পারি নাই, 10 মিনিট রেখেছিলাম। যাই হোক, এখন দেখাচ্ছি। আমি একটি ফয়েল পেপার নিয়েছি, এটার মধ্যে আমি মিশ্রণগুলো ঢেলে দিব। ভালোভাবে ফয়েল পেপারটাকে পাত্রের উপর ভালোভাবে সেট করে নিলাম। এরপর মিশ্রণটাকে একে একে ঢেলে দিব। মশলাগুলো দিয়ে এখন আমি ফয়েল পেপার দিয়ে এগুলো ঢেকে দেব। আমার ফয়েল পেপারটা ফুটো হয়ে গেছে, এটা ব্যাপার না, আমি ঢেকে দেবো ভালোভাবে। যাই হোক, এরপরে আমি রাইস কুকারের ভিতর পানি গরম করে এর মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু ঠান্ডা পানি, এটা আমি 10 মিনিটের জন্য বয়েল করে নিচ্ছি। এরপর আমি সেই মিশ্রণটাকে এটার মধ্যে দিয়ে দিব। গরম হয়ে গেছে পানিটা, এর মধ্যে আমি সেই পাত্রটা বসিয়ে দিব। দেখুন, এবং ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। এই পর্যায়ে আমি রাইস কুকারটাকে অন করে দিচ্ছি। আমার 20 মিনিট হয়ে গেছে, আমি একটু চেক করে নেব। চেক করে নেওয়ার পর আমি আরও 20 মিনিটের মতন রেখেছি, কারণ আমার এটা কুক হয়নি। এই পর্যায়ে রেডি হয়ে গেল আমার ভেটকি মাছের পাতুরি। আপনারা বাসায় এটাকে ট্রাই করবেন অবশ্যই। বাসায় ভেটকি মাছ, রুই মাছ এগুলো থাকে, সবসময় কিন্তু ভুনা ভালো লাগে না। এই জন্য আপনারা চাইলে নতুন নতুন কিছু দিয়ে ট্রাই করলে সেই জিনিসগুলো খেতেও দারুণ হয় এবং নতুন একটা রেসিপিও হয়ে যায়। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আমাকে সাপোর্ট করবেন, এতেই আমি অনেক হ্যাপি হব। ভালো থাকবেন, ধন্যবাদ।